আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কীভাবে L380 বেল্ট খুব সহজেই চেঞ্জ করা যায় এবং এটা চাইলে আপনি আপনার প্রতিষ্ঠানে বসে থেকেই কাজটা করতে পারবেন। আসুন আমরা দেখি এবং শিখি, এবং আমার ভিডিওটা যদি দেখে কোনো কিছু শিখতে পারেন বা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার করবেন ইনশাআল্লাহ। প্রথমে আপনাকে এই জায়গায় একটা নাট থাকে স্ক্যানের উপরে, নাটটা খুলতে হবে। নাটটা খোলার পরে স্ক্যানারটা উঁচা করতে হবে। উঁচা করার পরে ঠিক এইভাবে সুন্দর করে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এদিকে নিয়ে আপনার এখানে নাট থাকে, আমি এটা আগেতে খুলে রাখছি। ঠিক এইভাবে দাঁতাতে এটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এখানে স্ক্যানার কেবল থাকে, এটাও খুলে নিতে হবে। টান দিয়ে স্ক্যানারটা আলাদা করলেন। আলাদা করার পরে যা করবেন সেটা এইখানে একটা নাট থাকে, এটা খুলে নিতে হবে আপনাকে। তারপরে এই লকটা খুলতে হবে। তারপরে এইখানে আপনাকে স্ক্রুড্রাইভার যাতে দিতে হবে। খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে। আপনাকে বেল্ট চেঞ্জ করতে গেলে এই সাইডটা না খুললেও হবে, কারণ আমি আপনাকে খুব সহজভাবে দেখাবো কীভাবে শর্টকাটে বেল্ট লাগানো যায়। আপনাকে এইটাও খুলতে হবে, এখানে একটা নাট আছে, এটাও খুলতে হবে। তারপরে এই মোটরের নাট খুলতে হবে, দুটো নাট খুলতে হবে। এই সাইডে একটা নাট থাকবে, ঠিক এই জায়গাটাতে। মাথা সরান। এখানে একটা লক আছে, এই লকটা আপনাকে সরাই দিতে হবে। কেবলগুলো ঠিক এইভাবে খুলে নিতে হবে। এইখানে একটা নাট আছে দেখবেন, এই যে নাট, এই নাটটা এইভাবে খুলে নিতে হবে। ঠিক আপনাকে এইখানেও একটা নাট আছে, এটাও খুলতে হবে। এটাও খুলে নিতে হবে। এখান থেকে এই কেবলটা খুলতে হবে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই যেন পাওয়ার কেবল খোলা থাকে। এখানে একটা লক আছে, এই যে লক, এটা আপনাকে জাতা দিয়ে খুলে নিতে হবে। এখন আপনাকে এটা উঁচা করতে হবে, এইভাবে এইভাবে সবদিকে উঁচা করে ভিতটা আস্তে করে বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটার বেল্ট ছিঁড়ে গেছে, এখানে নতুন বেল্ট লাগাইতে হবে। এবং বেল্ট লাগানোর আগে অবশ্যই যদি আপনার সেন্সারের এরকম খুব বাজে অবস্থা থাকে, আপনাকে এই সেন্সারটা খুলে ওয়াশ করে নিতে হবে, নাহলে আবার বেল্ট ছিঁড়ে যাবে। যেটা পরিষ্কার, এই নাটটা ঠিক এরকম একটা চিকন স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে হবে। খোলার পরে আপনাকে এইটা বের করে নিতে হবে। এটা সুন্দর করে আপনাকে কাপড় দিয়ে ওয়াশ করতে হবে। চাইলে আপনি এটা পানি দিয়েও ধুতে পারেন, ধুয়ে শুকায় নিতে পারেন। এই সেন্সরটার কারণে কিন্তু বেল্ট ছিঁড়ে যায় অনেক সময়। এই সেন্সরটার ভিতরে যদি ধুলাবালি থাকে তাহলে কিন্তু বেল্ট ছিঁড়ে যায়। আমি যেভাবে পরিষ্কার করতেছি আপনারা নিজেরাও ওইভাবে ঠিক পরিষ্কার করে নেবেন। এটা পরিষ্কার হয়ে গেছে। এটা হচ্ছে L380, 220, L220, 360, L360, L130, L100, 110, মানে মোট কথা 4 কার্টিজের যতগুলো প্রিন্টার আছে এল সিরিজে সব একটাই বেল্ট। আপনাকে এই জিনিসটাও পরিষ্কার করে নিতে হবে।
এইভাবে আপনাকে পরিষ্কার করতে হবে। নারকেল স্যার, এটা এইভাবে ঢুকিয়ে দেবেন। বেল ঢোকানো কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাকে সেন্সরটা লাগাতে হবে, সেন্সরটা দেখুন। ঠিক এইভাবে এই পাশে সেন্সর কেবলটা লাগাতে হবে। এইভাবে ধরে নেবেন। ধরার পরে আপনাকে এটা সরাই নিতে হবে, এটা পরে লাগাবেন। ঠিক যেভাবে খুলছিলাম খুব সহজেই, একেবারে সহজভাবে আপনাকে এই যে আমাদের বেল্ট লাগানো কমপ্লিট। এখন আমরা যেখান থেকে যে নাটগুলো খুলছিলাম এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে এই যে প্রথম নাটটা আমরা লাগাবো কোনটা, প্রথম আমরা এই নাটটা লাগাবো। তারপরে লাগাবো এইটা। তারপরে আমরা এইটা লাগাবো। এখন লাগাবো হচ্ছে আমরা মোটর। এই যে মোটর, দেখুন মোটরের এখানে দুটো নাট ঠিকভাবে ঢুকবে। স্ক্রুড্রাইভারে 100% ম্যাগনেট থাকতে হবে, ম্যাগনেট নাহলে আপনারা কাজ করতে খুব ডিস্টার্ব ফিল করবেন। কমপ্লিট। এখন আপনাকে এই কেবলটা লাগাইতে হবে সুন্দরভাবে। লেমনেটিং মেশিন তো মোটামুটি চলতেছে কত ভাই? ঠিক আছে, এটা এইভাবে দিতে হবে। ঠিক তারপরে হচ্ছে আপনাকে এই কেবলটা এটা ব্যাস দিয়ে দিলেই হয়ে যাবে কমপ্লিট, কাজ শেষ। এখন আপনাকে কী করতে হবে, এই অ্যানকোডারটা কীভাবে ঢোকাবেন। এই জায়গায় তাকাইলে দেখবেন সেন্সরের ভিতর একটা ফাঁকা আছে, ওই সেন্সরের মাঝখান দিয়ে ঢুকাইতে হবে। এটা আমি আপনাকে দেখাইতে পারতেছি না, এটা একটু কষ্ট করে নিজেরাই দেখে নেবে। এটাও সিম্পল বিষয়। এটা লাগানো হয়ে গেছে, ঠিক এখানে লগের সাথে লাগিয়ে দেবেন। এখন আপনাদের সর্বশেষ যে কাজটা হবে সেটা হচ্ছে এখানে বেল্টের সাথে এই যে এখানে একটু জাতা দিয়ে নিতে হবে যাতে জিনিসটা এদিকে আসে। কমপ্লিট। এখন এই কেবলটা লাগাইতে হবে, আপনাকে এই গ্যাপ দিয়ে ঢুকাইতে হবে একটু বাঁকা করে, সোজাভাবে ঢুকবে না।
একে সুন্দর করে ঢুকে দেবে। কেবল লাগানোর সময় ফলো করবেন অবশ্যই যেন কেবলের মাথা বাঁকা না হয়ে যায়, ভেঙে না যায়, তাহলে হেড নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। থেকে সর্বশেষ ইটা লাগাতে হবে। ডান দিকে বাঁকা করলেই হয়ে যাবে। এখানে একটা নাট থাকে, সেই নাটটাও লাগাতে পারেন। এখন আসেন আমরা চেক করি প্রিন্টারটা কতদূর কি হলো। ভিডিওটা পোস্ট দিব, দেখেন প্রিন্টারটা রেডি। ওটা ভিডিও করবে না, আসতেছে। আমাদের প্রিন্টার রেডি হয়ে গেছে। এখন আমরা পুরোটা ফিটিং করে এরপর একটা পিন দেব। লাগাবে না? না, আমি তখন খুলতে না পারি, তখন ভাঙিয়ে আলাই। এই যে কীভাবে লাগাবেন। তাহলে এখন শেয়ার করি কেমনে কি দেবো ভাই? আমাদের প্রিন্টার রেডি হয়ে গেছে। এখন আমরা যে কোনো পিন দিলেই প্রিন্ট নেব। একটা ফটোকপি করি।